हेलो फ्रेंड्स, वेलकम टू माय न्यू चैनल मिस्टर मंडल। तो भिडियो देखार जो प्रत्येक के असंख्य धन्यवाद। आज के तुम्हारे आबार एक नतून टपिक नहीं भिडियो एक लम्बा हलो लम्बा हो कारण ये भिडियो हमें अनेक कि गुरुत्वपूर्ण विषय नहीं आलोचना करब। तो प्लिज तुम्हारा भिडियो स्किप ना कर शेष पर्त देखते थको। भिडियो थंबनेल देखे तुम्हारा तो प्रत्येके बुझते पे जो ये मूल टपिक की। तो मूल टॉपिक चार्ट विषय ऊपर हमें आज आलोचना करब। फर्स्ट हे तुम्हारे इंटरव्यू की 13 तारीखे होबे ता आमी 100% प्रमाण कर देव। सेकेंड जो टॉपिकटा तुम्हारे एडमिट कार्ड कबे देवे। तीन नम्बर जो टॉपिकटा आछे तुम्हारे इंटरव्यू रूमे गए जे ए भूलगुला करबें ना। इंटरव्यू रूमे गए तुम्हारा एमन किछु भूल करो ये भूलगुलो कर ले तुम्हारे मार्क्स हयतो कमिए देवे, तुम्हारे चाकरी निये संशय होते पारे। तुमि हयतो नम्बर पे गेले भालो प्रिपारेशन निये गेछो किन्तु एमन किछु भूल करबे जेटार जन्य तुम्हार नम्बर कमे देवे। आर चार नम्बर जो टपिकटा आछे सेटा हच्छे पुलिसेर विभिन्न संक्रांत प्रश्न, जन पुलिसेर रैंक, पुलिसेर मोटो, पुलिसेर हेडक्वार्टार कोथाय, एसब नहीं आजकल आलोचना। तो फार्ष्ट टपिके हमें जेटा बोलिए तुम्हारे एडमिट कार्ड कब देवे 13 तारीखे देवे एटा नहीं आलोचना ना सरि तुम्हारे इंटरव्यू की 13 तारीखे होबे। तो तुम्हारे हमें ये नहीं प्रथम बोले तुम्हारे सोशल मीडिया एक नोटिस भाइरल हो तुम्हारे इंटरव्यू 13 तारीखे शुरू होबे। आर तुम्हारा हयतो आगामी कल के आबार एक भाइरल होयेछे सोशल मीडिया जे कोचबिहारेर जेटा डीआईजी से निजे बोले छे जे तुम्हादेर इंटरव्यू किन्तु 13 तारीखे होबे। एवं आमियो तुम्हादेर विभिन्न सोर्स थेके पेयेछि जे तुम्हादेर इंटरव्यू 13 तारीखे होबे, कारण जदि राज्य सरकार आमादेर इंटरव्यू 13 तारीखे ना करते पारे ताहले तार से 31 जुलाई तक लकडाउन शुरू करछे, आबार 12 आगस्ट तक ट्रेन बंद कर दिएछे। तो तारपर जदि इंटरव्यू शुरू करा हय 12 आगस्टेर पर जॉइनिंग होते तुम्हादेर मोटामुटी नवेम्बर डिसेम्बर लेगे जाबे। आर ए जॉइनिंगटा जदि नवेम्बर डिसेम्बर लेगे जाय ताहले परेर बारे जे रिक्रुटमेंटटा ताते अनेक समस्या आसते पारे। आर ए टाइमे COVID-19 जन्य किंबा विभिन्न कारणे प्रचुर परिमाणे पुलिस नियोग दरकार, तार जन्य रिक्रुटमेंटटा खूब तड़ाताड़ी करबे। आर जे जे कैंडिडेट तारा बोलछे जे आमरा ट्रेने आसते पारबो ना, किन्तु एखन जे लकडाउनटा तोमरा हयतो जानो किन्तु बास मोटामुटी सबई चलछे, तो तारा अवश्यई जाते बासे आसते पारे। आर कोनो स्टेटेर बाइरे तो होबे ना, जे इंटरव्यू होबे स्टेटेर मध्ये एबं सामनासामनि, ताई बास किंबा टोटो विभिन्न कारणे तारा चले आसबे। ताई तोमादेर इंटरव्यू आमि 100% दिते बोलछि 99% भावे जे तोमादेर इंटरव्यू होबे 13 तारीख थेके। नेक्स्ट तोमादेर एडमिट कार्ड कबे देबे, तो तोमादेर एडमिट कार्ड देबे मोटामुटी देबे ए मासेर हयतो शेष तारीखे 30 किंबा जुलाइयेर फार्स्ट उइकेर माने 1-2 तारीखे, एटा तोमरा सिओर राखते पारो ए मासेर शेष दिके अथवा जुलाइयेर 1-2 तारीखे तोमादेर इंटरव्यू एडमिट कार्ड अवश्य देवे। एबार जेटा बोलबो जे तुम्हरा इंटरव्यू रूमे गिए जे ए भूलगुला करबेन ना कि फार्ष्ट तुम्हादेर पकेटे थाका मोबाइल फोनटी अवश्य साइलेंट बा सुइच अफ करे राखबेन, कोनो अवस्थाते खोला राखबेन ना। जे मोबाइलटा जदि साइलेंट करे ना थाकेन कि कोनो कारणे जदि बंद हो जाए सेई टाइमे तोमार कोनो बंधु अथवा आत्मीय जदि फोन करे थाके তাহলে তোমাদের কাছে যে অফিসারদের কাছে তোমাদের আজকাই যদি রিং বেজে যায় তোমাদের যে অ্যাট্রিটিউডটা যে সেই মুহূর্তটা নষ্ট হয়ে যাবে, তারা একটা বিচ্ছিরি ভাব আকর্ষণ করবে, তাই তোমাদের নাম্বার অনেকটা কমিয়ে দিতে পারে। দু নম্বর কি, তোমার ডকুমেন্ট ফাইলটি কখনোই টেবিলে রাখবেন না, বা তুমি সরাসরি রুমের মধ্যে অনুমতি প্রবেশ করে গিয়ে যে বসতে বলে সরাসরি টেবিল ফাইলটা যে টেবিলের মধ্যে রেখে দেবে সেটা হবে না। যখন টেবিলটা তুমি তোমার নিজের কোলে রাখবেন। তিন নম্বর, চেয়ারে বসে কোনো রকম শারীরিক অঙ্গভঙ্গি করবেন না। তোমাকে চেয়ারে বসতে বলার সময় যে এধার সেধার তাকাব, ধরো এমন কিছু রুমের মধ্যে জিনিস আছে সেটা দেখে তুমি আকর্ষণ হয়ে গেলে সেটা ভেলেই ভালেই তোমরা হয়তো তুমি হয়তো রয়ে গেলে, সেসব করা চলবে না। নেক্সট, কখনো নিচের দিকে তাকাবেন না। আর পাঁচ নম্বর যে ভুলটা, তুমি যদি কোনো প্রশ্নের উত্তর না জেনে থাকো তাহলে ঘাবড়াবেন না, হাসি মুখে জানাবেন যে না স্যার এই মুহূর্তে হয়তো আমার মনে পড়ছে না কিংবা এটা আমার জানা নেই।
নেক্সট, বিকট শব্দে কখনো গলা পরিষ্কার করার চেষ্টা করার সময় কখনো অহেতু চিংড়ি শব্দ ব্যবহার করবেন না কোনো অবস্থাতে, যে গল এমন হয়তো তোমাকে প্রশ্ন করবে, বিভ্রান্ত করে দেবে, কোনো অবস্থাতে তোমাকে তক্ক জোর গলা ফাটিয়ে বলা চলবে না। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা তুমি সবসময় তুমি তোমার অনুমতি নিয়ে প্রবেশ করবে, যে স্যার আমি আসবো, স্যার আমি চেয়ারে বসবো, মানে এইসব কিছু নিয়ে তুমি অবশ্যই রুমের মধ্যে প্রবেশ করবে। এরপর আমার 4 নম্বর টপিক, যে পুলিশের বিভিন্ন সংক্রান্ত প্রশ্ন। তো ফ্রেন্ডস, যারা যারা নতুন হয়ে থাকো, চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর প্লিজ প্রচুর প্রচুর পরিমাণে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর যে কোনো অথেন্টিক নিউজ বই আমি ভিডিও দিইনি, সেটা তোমরা হয়তো প্রত্যেকেই জানো, তো দেখতে থাকো ভিডিওটা। পশ্চিমবঙ্গ পুলিশের হেডকোয়ার্টার ভবানী ভবন, আলিপুর, কলকাতা। পশ্চিমবঙ্গ পুলিশের মোটো কি, মোটো হচ্ছে উই কেয়ার উই ডেয়ার। পশ্চিমবঙ্গ পুলিশের প্রতিষ্ঠাকাল হচ্ছে 1861 খ্রিস্টাব্দে। বর্তমানে পুলিশ মন্ত্রী কে আছে, মমতা ব্যানার্জি। পশ্চিমবঙ্গ পুলিশ মূলত দুটি ভাগে বিভক্ত, কি কি, এক হচ্ছে কলকাতা পুলিশ, দুই হচ্ছে পশ্চিমবঙ্গ পুলিশ, হচ্ছে 22টি জেলা, আর কলকাতা পুলিশ হচ্ছে 1টি জেলা। পশ্চিমবঙ্গ পুলিশ মোট 22টি জেলা, 22টি জেলায় আবার 3টি জোনে বিভক্ত, আর 3টি জোন আবার মোট 9টি রেঞ্জে বিভক্ত। প্রশ্নগুলি প্রত্যেকটি খুব ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। নেক্সট তোমরা দেখতে থাকো, বলছে মোট 3টি জোন হলো নর্থ বেঙ্গল জোন, সাউথ বেঙ্গল জোন এবং ওয়েস্টার্ন জোন। এই 3টি জোন আবার 9টি রেঞ্জে বিভক্ত, এই 9টি রেঞ্জ আবার মোট 22টি জেলায় বিভক্ত। জোনগুলোর প্রধানকে বলে IGP, অর্থাৎ ইন্সপেক্টর জেনারেল পুলিশ। রেঞ্জগুলোর প্রধানকে বলে DIG, ডেপুটি ইন্সপেক্টর জেনারেল। আর ডিস্ট্রিক্টের প্রধানকে বলে SP, সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ। এবার পুলিশের র্যাঙ্ক, পুলিশের র্যাঙ্ক সম্পর্কে বিভিন্ন যে প্রশ্ন তোমাদের কাছে আলোচনা করব। এক হচ্ছে DGP, ডিরেক্টর জেনারেল অফ পুলিশ। দুই হচ্ছে ADGP, এডিশনাল ডিরেক্টর জেনারেল অফ পুলিশ। তিন হচ্ছে IGP, ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ। চার হচ্ছে DIGP, ডেপুটি ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ। পাঁচ হচ্ছে SSP, সিনিয়র সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ। ছয় হচ্ছে কি SP, সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ। সাত হচ্ছে ASP, এডিশনাল সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ। আট হচ্ছে DSP, ডেপুটি সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ। নয় হচ্ছে ASP, অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ। দশ হচ্ছে পুলিশ ইন্সপেক্টর। 11 হচ্ছে কি সাব ইন্সপেক্টর। 12 হচ্ছে কি ASI, অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর। 13 হচ্ছে কি সিনিয়র পুলিশ কনস্টেবল। 14 হচ্ছে কি জুনিয়র পুলিশ কনস্টেবল। তো পশ্চিমবঙ্গের বর্তমানে DGP জেনারেলের নাম কি, শ্রী বীরেন্দ্র, IPS, 1985 ব্যাচ। তো ফ্রেন্ডস, আজকে এই ছিল ভিডিও। ভিডিওটা ভালো লাগে তোমরা প্রত্যেকে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করো। আর তোমরা যদি চ্যানেল হয়ে নতুন হয়ে থাকো, তো চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর তোমরা যদি ইন্টারভিউ ক্লাস করতে চাও, আমার ডেসক্রিপশনের নিচে লিঙ্ক দেওয়া আছে, সেই ক্লাসগুলি ফলো করতে থাকো। অবশ্যই তোমরা 10+ স্কোর করতে হবে। তো জয়েন বন্ধু, দেখা হবে পরের ভিডিওতে। তো তখন সুস্থ থাকো, ভালো থাকো, পরিবারের খেয়াল রাখো। থ্যাংকস ফর ওয়াচিং।